গুড মর্নিং এভরিওয়ান, তো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো এখন আমি আছি হচ্ছে মানালিতে। তো মানালির আমার সামনে কিছুটা এরকম, তো বরফে ঢাকা পাহাড় দেখি। তো সাথে থেকো আর ভিডিওটা দেখতে থেকো, কেমন লাগে বলতে থেকো। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন সব সাইট সিন করতে যাব। তো সকালের ব্রেকফাস্টের ব্যবস্থা আমাদের হোটেলেতেই ছিল। লাঞ্চটা শুধু বাইরের থেকে, আমাদের ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার হোটেলে ইনক্লুডেড। তো বাফেট ছিল, অনেক রকমের অপশনও ছিল। তো আমরা সবাই নিয়ে নিয়েছিলাম যার যেটা পছন্দ সেটা খেতে বসে পড়েছিলাম। তারপরে সবাই রেডি হয়ে বাসে উঠে নিলাম। বাস মানে ট্রাভেলার বুক করা হয়েছিল আমাদের একটা। তো ট্রাভেলারে উঠে সবাই একদম সেট হয়ে গিয়ে এবার বেরিয়ে পড়লাম হচ্ছে সাইট সিন, আশেপাশে মানালির যা যা আছে সেই ভিউগুলো দেখতে। তো এখন আমরা হাদিম্বা টেম্পলে এসছি। তো এই যে রাস্তায় জ্যাম, তো হেঁটে উঠছি। আমরা প্রথমেই এসেছিলাম হচ্ছে হিড়িম্বা টেম্পলেতে। তো এখানেতে টেম্পলটা যাওয়ার পথে নানা রকমের লোকাল ভেন্ডাররা নানা রকম জিনিস সেল করছিল, আর এইগুলোর উপরে উঠে ওরা রাইড দিচ্ছিল, ফটো তুলছিল। তো এই জায়গাটা বেশ ভালো লাগছিলো দেখতে। এখানে নানা রকমের জিনিস দেখাচ্ছিল, অনেক কিছু। চলে এসেছি আমরা হিড়িম্বা। টেম্পেলেতে এসেছিলাম, আমরা ভিতরে ঢুকবো বলেই এসেছিলাম, কিন্তু এত ভিড় আর এত লাইন। কোথাও ঘুরতে গিয়ে দেখবে অত ঘন্টা লাইনে দাঁড়িয়ে না কিছু দেখার এনার্জি থাকে না। তো আমাদের নানা রকম এজ গ্রুপের মানুষ ছিল আমাদের গ্রুপেতে, তো কেউ আর ইন্টারেস্টেড ছিল না আর দেখা। টেম্পলে যায়নি, কিন্তু ওখানেতে শ্যুটিং স্পট ছিল, তারপরে নানা রকম ঘুরে দেখার জায়গা ছিল, ভিতরেতে অনেক কিছু ছিল। আর ওখানকার ট্রেডিশনাল হিমাচলি ড্রেস পরে সবাই ফটোও তুলছিল, তো সেগুলো এনজয় করছিলাম। আর এখানে আর এরকম অ্যাক্টিভিটি তো মানালি সিমলাতে প্রচুর, পুরো হিমাচলেতে কুল্লু মানালিতে প্রচুর এরকম অ্যাক্টিভিটি দেখছিলাম। আর আমার একটা দেখে খুব করার ইচ্ছা ছিল, কিন্তু কেউ পারমিশন দেয়নি আমাকে এটা করতে। তো আমরা এই রেস্টুরেন্টটাতে এসেছিলাম, রিভার সাইড রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটা দেখছো যে আমরা বৃষ্টির জন্য ভাগ্যটাই খারাপ, আমরা ভিতরে বসে খেতে হয়েছে, কিন্তু বাইরেই সিটিং ছিল ঠিক ওর পাশেতেই। করে আমরা এখন চলে এসেছি ক্লাব হাউসের এখানেতে। তো দেখা যাক এখানে এটা হচ্ছে মানালির ক্লাব হাউসেতে। তো এখানেতেই হচ্ছে নানা রকমের শপ ছিল ভিতরটাতে, আর প্লে এরিয়া ছিল, মেনলি বাচ্চারা যেটার জন্য এসেছিলো হচ্ছে। আর অবভিয়াসলি শপিং করতে তো এসেছিলাম আমরাও। আর এখানেতে তোমার অনেকটা আমাদের প্ল্যানেটের সিরাম মলটার মতন কাইন্ড অফ ভিতরের ফিলিংসটা লাগবে, আর বাইরেটাতে তো ওই ঝর্ণাটা দেখতেই পাবে। আর তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা ওখানে আশেপাশে টুকটাক যা যা দেখা সেগুলো দেখেছিলাম, যেহেতু তার আগের দিন আমরা দুদিন ধরে কন্টিনিউ ট্রাভেল করে আমরা এসেছিলাম, তাই বেশি দূরে আর আমরা যাইনি, শুধু মানালির আশেপাশে ভিউ দেখেছিলাম। তারপরে ওখান থেকে আমরা চলে এলাম হচ্ছে মানালি মেলেতে। আর ম্যাল রোড তো হচ্ছে সব জায়গার ফেমাস, ম্যাল রোডেতে তো অবভিয়াসলি আসতেই হবে, যেহেতু আমাদের কাছে আর একদিনই টাইম ছিল মানালি এক্সপ্লোর করার জন্য। তো আমরা এই রাস্তাটাও উপভোগ করছিলাম, আর চেয়েছিলাম একটু যাতে তাড়াতাড়ি পৌঁছে যাই, কারণ কি আমরা যেখানে হোটেলটায় রয়েছি তার ঠিক কাছেই একটা মনেস্ট্রি রয়েছে। তো মনেস্ট্রিটাও দেখতে যাবো বলে গেছিলাম। তো এই হচ্ছে সেই মনেস্ট্রিটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর। অবভিয়াসলি পাহাড় মানেই মনেস্ট্রি, আর মনেস্ট্রিটাতে যেতেই হবে। আর আমার তো খুব ভালো লেগেছিলো এখানে কিছু অনুষ্ঠান হচ্ছিলো, আর আমরা এই ভিতরটাই গেছিলাম এখান থেকে।
এই টাইমিংটা দেখে কী মনে হচ্ছে হয়তো বিকেলবেলা, কিন্তু না, তখন বাজে ঠিক 7:30। 7:30টার সময় এরকম আলোকিত ওখানকার। আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম টাইমিং দেখে, যে এই টাইমে এই রকম ওয়েদার আর এত আলো কখনো ভাবতেই পারিনি। যাই হোক, যেখানে যেরকম। আর এই অভিজ্ঞতাটা আমার বেশ ভালো লেগেছিলো, কারণ কি ওখানে দিন বড় রাত ছোট। পাহাড়েতে আমি প্রথম দেখলাম এই জিনিসটা, আমার বেশ ভালো লেগেছে। মনেস্ট্রি ঘুরে আমরা একটু হোটেলে গিয়ে রেস্ট নিই, তারপরে শপিং করতে বেরিয়েছি। বৃষ্টি হওয়ার জন্য আর বাকি ভিডিওটা করা হয়নি।